আপনারা জমজম বাংলাদেশ থেকে আইছেন। আপনারা বিষয় হলো দেখা মানে আমরা বাথরুম তলে গেছি কি বন্যায়, এরপরে বন্যায় আমরা বাথরুম তলে গেছি কি, এরপরে আমরা টিপফল মানে গেছি কি তলে, এরপরে আমরা গরু বাছুরের মনোরকা মানে খানা উনা নাই। এরপরে আপনারা যখন মনোরকা আমরা হুকনা খানা দিছেন মানে ওখানেও মানে আমরা মানে খুব শুক্রিয়া আদায় করি, আপনারা লাগি দোয়া করি। আর বিষয় হইলে মনোরকা আমরা গড় দুয়ার মানে তো আপনারা দেখিয়েও গেছেন, ওখানেও মানে আপনার ধন্যবাদ। আমরা বড় কষ্ট তো আছে, পানি কাঞ্চি হয়তো বেড়া উড়া ভাঙ্গিয়া গরু তোর গরু জগরিয়া সারা ভাঙ্গিয়া ফেলাইছে দেউই বন্যায়। আর গরু বছর এটা মনে করো টাইম তুলছি, খানি খাদ্য নাই। আমরা খুব টিপকল গেছি কি তোলে, বাথরুম গেছি কি তোলে, এমনি আমরা চলাটা অত্যন্ত কষ্ট। ঘরের ভিতরে আপনার খুঁটা বানাইয়া খুঁটা গাড়িয়া আর পালঙ্কের যে খাটি আছে না খাটি দিয়ে আমরা তাকরাম ভিতরে কোনো মতে দিন খাটাইলাম। আর আপনারা কোনো আইসুন আর এখানে দিছুন দেখছুন আর যেগুন দিছুন আমরা আল্লাহ লাখ লাখ শুক্রিয়া হাজার। হ্যাঁ নি বাদ বাকি আল্লাহ আপনারা হায়াত দেখ। আর আপনারা দেখছুন আর যেগুন দিছুন আরও তফিক দেখ, আপনারা আরও গয় গভীরে হেল্প করুন, সাহায্য করুন। আপনারা দিছেন, আমরা বড় খুশি হয়েছি। আমরা তো বাক্কা ভরাই 4-6 দিন ধরে আমরা ওলা পানির রূপে খারা বাচ্চা কাচ্চা লইয়া বড় কষ্টতে আছি। আপনারা সাহায্য করছেন, আলহামদুলিল্লাহ। আমরা আরও দোয়া করতাম জমজমা অবস্থা মনে আপনারা যে খাদ্য দিছেন আমরা রক্ষা হয়েছে।
জমজম বাংলাদেশ থেকে আপনারা দিলে আমরা দোয়া করি খাইয়া আপনারা লাগি আল্লাহ আপনারা সাহায্য দিতা আমরা গোয়ার দোয়ার তো পানির তলে কোনবাই বাড়াইতামও পারি না কোনো কিছু খাইতামও পারি না বাচ্চা কাচ্চা লয়ে কষ্ট করলাম পানি নাই অত বাথরুম টাথরুম সব পানির তলে আপনারা যেমন আমরা সাহায্য দিচ্ছেন আমরা আল্লাহ দিলে খুশি হয়েছি আলহামদুলিল্লাহ আমরা দোয়া করি আপনারা জমজম বাংলার আল্লাহ দিলে আপনারা আরো দিত আরো সময় ভালো হইতো আমরা আর পাইতাম শান্তি ইয়া পাই আমরা শান্তি হয়েছি